এই যে আমাদের রুমের খাওয়া চলে এসছে, সকালে টিফিন পুরি সবজি আর মিষ্টি। আর আমরা এখানে যে হোমস্টেতে ছিলাম, এই জায়গাটা হচ্ছে এখানে, নাম হচ্ছে ফাইন স্টে গেস্ট হাউস। আজকে এখানে খাওয়া দাওয়া করে এখানকে শিলংয়ের আশেপাশে যে ভিউ পয়েন্টগুলো আছে সেগুলো ঘুরবো এবং কালকে চেরাপুঞ্জির উদ্দেশ্যে যাব এখান থেকে। তো এখানে খাওয়া দাওয়া শেষে চলছি আমরা এখন আশেপাশে যে সাইট সিইংগুলো আছে সেগুলো দেখার উদ্দেশ্যে। চলো। রুম থেকে বেরোতে আমাদের দেরি হয়ে গেছে। তোমরা যারা শিলংয়ে সাইট সিইং করতে চাও তারা সকাল 6টা-7টার মধ্যেই রুম ছেড়ে শিলংয়ে যে স্থানগুলো আছে সেগুলো ঘুরতে হবে, না হলে এরকম জ্যামের মধ্যে পড়তে হবে। যেদিকে যায় শুধু গাড়ি আর গাড়ি। এটা কোনো কলকাতা শহর না বা দিল্লি শহরের ব্যস্ততা না, এটা হচ্ছে শৈল শহর শিলংয়ের, মেঘালয়ের শিলং। এত যে ট্রাফিক সেটা না দেখলে আর বিশ্বাস করার উপায় নেই। অ্যাক্সিডেন্ট হয়ে গেল এখানে। হ্যালো, অ্যাক্সিডেন্ট হচ্ছে, ব্যাক করো। ওই হচ্ছে জয়দার আর একটা গাড়িতে লাগা দিছে, আমি এখানে ছিলাম পিছনে, একসাথেই ছিলাম। ব্যাক করো। হাতে লাগছে? ওহো, একটা দাদার বাইক এখানে লেগে গেছে, ড্যামেজ হয়েছে এই জায়গাটা। এই বাইকটা চলে গেছে আর এখানে ফগ লাইটটাও চলে গেছে। দাও আমাকে দাও। এই জায়গাটা না, দাদা তুমি সারো। ঘোরাও দিকে। এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, 5,000 টাকা যাচ্ছে, তো 3,500 টাকা আমরা বলছি, মানছে না। দেখা যাক কি হয়। এলিফ্যান্ট ফলসের দিকে আমরা যাচ্ছি এখন। এখান থেকে আর মাত্র 100 মিটার মতো হবে। হ্যাঁ, এই চলে আসলাম চেক পয়েন্ট। এখানে এন্ট্রি ফি এখানে পার হেড 100 টাকা। ওয়েলকাম টু এলিফ্যান্ট ফলস। তো আমরা এখানে প্রবেশ করছি এখন এলিফ্যান্ট ফলসে। এখানে অনেকটা সিঁড়ি বেয়ে নামতে হয় এখানে। ফোকাস করুন। তো আমরা চলে এসেছি এখন এলিফ্যান্ট ফলস। দেখো একবার এদিকে। তো এলিফ্যান্ট ফলসের এটা সেকেন্ড ফলসে চলে এসেছি। 3টা ফলস আছে, তো তার মধ্যে এটা সেকেন্ড ফলস। তো ফার্স্ট ফলস ওই সাইডেই ছিল, ওখানে যাইনি। তো এটা আসছি আমরা সেকেন্ড ফলসে। এই যে অনেকগুলো সিঁড়ি বেয়ে বেয়ে নামতে হয় এখানে। এই যে ধাপে ধাপে অনেক সিঁড়ি আছে, এটা চলে গেছে নিচে। তো এখান থেকে ফলসটা এরকম লাগে দেখতে, খুবই সুন্দর লাগে। মেঘালয় মানে সৌন্দর্যের আরেক নাম মেঘালয়। মজা এখানে। ও মেঘালয়।
আমরা এখন যাচ্ছি ওয়ার্স লেকের দিকে, যার দূরত্ব 11 কিলোমিটার এলিফ্যান্ট ফলস থেকে। এখানে আমরা বাইক পার্ক করে তারপরে শিলং শহরটা একটু ঘুরবো আজকে। রাস্তায় যেমন শিলংয়ে খুব ট্রাফিক, তো সেরকম আমরা গাড়ি পার্ক করার জন্য এক জায়গায় এসেছি। এখানে ঘন্টা হিসেবে টাকা নেয় 20 টাকা। তো এখানে পার্ক করতে এসেও এখানে সেরকম সেম ট্রাফিক, গাড়ি নিয়ে এগোতে পারছি না জ্যামে। গ্রাউন্ড ফ্লোরে জায়গা হলো না, এখন আমরা ফার্স্ট ফ্লোরে যাচ্ছি উপরে। গাড়ি পার্ক করলাম অবশেষে। এখানে অবস্থা দেখো, এখানে খুবই বাজে অবস্থা। শিলং মেইন মার্কেট এটা। আমরা এখন শিলং পুলিশ বাজারে আছি।